তো বন্ধুরা, তোমাদের সবাইকে ওয়েলকাম শিশির ফিলোসফি ক্লাসে। আজকের সেকেন্ড চ্যাপ্টার ক্লাস 11-এর ফিলোসফি, জ্ঞানের স্বরূপ ও জ্ঞান সম্পর্কিত বিভিন্ন মতবাদ। আচ্ছা, জ্ঞান কি, আর নলেজ, আর ইনফরমেশন, আর মেমোরিজ কি? মেমোরিজ হচ্ছে বাঞ্চ অফ ইনফরমেশন। জ্ঞানটা কি? জ্ঞানটা হচ্ছে সেই ইনফরমেশনগুলোকে আমরা কোথায় ইউজ করব। প্রত্যেকটা ক্লাসে আমি তোমাদেরকে বলেছি, বাট আজকে ফিলোসফি কনটেক্সটে বলবো, কারণ ফিলোসফি কনটেক্সটের মূল বিষয় হলো, দর্শনের আলোচ্য বিষয় হলো কি? জ্ঞান। এবার দেখো, কোনো স্টেটমেন্ট যদি আমি দেই, সেই স্টেটমেন্টটাকে সত্য বা মিথ্যা, সেই স্টেটমেন্টটা হতে পারে কি পারে না। আজকে তোমাকে বললাম যে কোনো একটা ছেলেকে বললাম ছেলেটা খারাপ, তো ছেলেটা হয় আমি মিথ্যা কথা বলছি ছেলেটা খারাপ, না হয় সত্যিকারই ছেলেটা খারাপ। তার জন্য কি জ্ঞান তোমার দরকার, যে ছেলেটা সত্যিকারে খারাপ না ভালো। ক্লিয়ার? সো কোনো কিছু সত্য মিথ্যা হতে পারে, কার উপর বেস করে হয়? জ্ঞানের উপর বেস করে হয়। যদি জ্ঞানটা সঠিক হয় তাহলে আমরা বুঝতে পারবো যে কোনটা সত্যি কোনটা মিথ্যা। যদি জ্ঞান, আমাদের নলেজ, যে ইনফরমেশন যদি আমাদের দুর্বল থাকে, যদি ইনফরমেশন আমাদের না থাকে, তাহলে পরে আমরা কি বুঝবো যে জ্ঞানটা মিথ্যা হতেও পারে, বচনটা। সো ক্লিয়ার? তো আমরা আজকে এগোবো ক্লাসের দিকে। খুবই ইন্টারেস্টিং ক্লাস, মানে কি বলবো, খুবই ইন্টারেস্টিং ক্লাস, আমার জন্য খুবই ইন্টারেস্টিং ক্লাস। আর ফিলোসফি সাবজেক্টটাই আমার, কি বলবো, আই লাভ দিস সাবজেক্ট। সো দেখো, জ্ঞান কি? জ্ঞান মানে হচ্ছে জানা। জানা মানে কি জানোই তোমরা? জানা মানে কি? নোয়িং, কোনো কিছু সম্পর্কে জানা। তো জ্ঞানকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি, জ্ঞা উময় গয় আকার, যে জ্ঞা কথাটা আছে, সেই জ্ঞা কথাটার অর্থ বা সেই জ্ঞা ধাতুটার অর্থ হলো জানা, টু নো। কি জানবো? সব কিছু। এই পৃথিবীতে সব কিছু জানার জন্য আছে। কোনো স্পেসিফিক্যালি কেউ, অনেকে থাকে, অনেকে না, সবাই বলতে গেলে, হ্যাঁ, এক্সেপশনস আর অলওয়েজ দেয়ার। যেমন আমি, যেমন হতে পারে তোমাদের মধ্যেও কেউ, যে ভাবে তারা ওটাই, যে ভাবে কি, যে যদি সেই ছেলেটা বা সে মেয়েটা সারাদিন বই নিয়ে পড়তে থাকে, মাথার মধ্যে দুনিয়া ইনফরমেশন ফিট করে ফেলেছে, তাহলে সেই মেয়েটা বা ছেলেটা খুব ইন্টেলিজেন্ট, খুব জ্ঞানী না। অসম্ভব। এরকম টাইপের ইন্টেলিজেন্ট জ্ঞানী লোক না ডিপ্রেশনে ভোগে। তুমি দেখতে পারো, তুমি রিসার্চ করে দেখতে পারো, এরকম টাইপের ইন্টেলিজেন্ট লোকগুলো সারা জীবন ডিপ্রেশনে ভোগে। যারা হয়তো ভালো পড়াশোনা করতো না, তারা এখন ঠিক আছে, তারা কাজ করছে, খাচ্ছে, যাচ্ছে, ঘুরছে, নো প্রবলেম। সো দেখো, মেইন কথাটা কি? মেইন কথা, জ্ঞানী শুধু বই মুখস্থ করলে হবে না, কারণ জ্ঞান তুমি সবার কাছ থেকে, সব জায়গার থেকে তুমি জ্ঞান পেতে পারো। আর জ্ঞান মানে কি বললাম? জানা। তুমি জানতে পারো, তুমি কম্পিউটার থেকে জানতে পারো, তুমি কম্পিউটারের মনিটর দেখে জানতে পারো, তুমি একটা ফুল দেখে জানতে পারো, একটা গাছ দেখে তুমি জানতে পারো যে গাছটা কীভাবে বড় হচ্ছে, গাছের নামটা কি। এইবার যে জানা কথাটা, এই জানা আমরা জানবো কখন? যখন ইনফরমেশন নেব, তাই না? জানা মানে কি? ইনফরমেশন নেওয়া, যে গাছটার ইনফরমেশন আমার কাছে আছে, তার মানে গাছটাকে আমি জানি, গাছটাকে আমি চিনি। ক্লিয়ার? এতটুকু। ধরো একটা লাইট, যে লাইটটা আমি জ্বালিয়ে তোমাদেরকে পড়াচ্ছি, সেই লাইটের প্রতি বা সেই লাইটটার যে কোম্পানি বা লাইটটা কতদিন টিকবে, লাস্টিং করবে, সব কিছু ইনফরমেশন আমার কাছে আছে। কেন আছে? কারণ আমি জানার চেষ্টা করেছি। জানার চেষ্টা করলে তোমার কাছে ইনফরমেশন চলে আসবে, ইনফরমেশন রিসার্চ করতে হবে। ক্লিয়ার? এতটুকু। যখনই আমরা জানার চেষ্টা করব, তখনই ইনফরমেশনকে আমরা রিসার্চ করব, অ্যান্ড ইনফরমেশন আসবে, সেই ইনফরমেশনটা যখন আমরা গ্যাদার করবো, সেটাকে বলবো নলেজ। তো জানা ইকুয়ালস টু নলেজ। এইবার অধ্যাপক জন হসপার্স এই জানা কথাটিকে তিনটি ভাগে ভাগ করেছেন। তিনটি ভাগে: পরিচিতি অর্থে জানা, কর্মকৌশল অর্থে জানা, বাচনিক অর্থে জানা। পরিচিতি অর্থে জানা এটা কি? আজকে ধরো রাস্তা দিয়ে যখন আমি আসছি, তখন একটা ছেলেকে দেখলাম, শ্যামল। ওই ছেলেটাকে আমি চিনি, কারণ ছেলেটা আমার পাশের বাড়িতে থাকে। তাহলে বলতে পারবো যে আমি পরিচিতি অর্থে ওই ছেলেটাকে চিনি, কারণ ওই ছেলেটার আইডেন্টিটি ডিটেলস আমার মাথাতে আছে। ধরো তুমি আমার বাড়িতে বাইক চালিয়ে 10 কিলোমিটার ট্রাভেল করে আসলে, আসার সময় তুমি অনেক মানুষকে দেখেছো সাইড দিতে, হাঁটতে, বাজারঘাট করতে, জাস্ট বসে থাকতে, দৌড়োতে, বাট সবাইকে তুমি চেনো না, কারণ সবার আইডেন্টিফিকেশন ইনফরমেশন তোমার কাছে নেই। যদি
সেখানে তুমি আসার সময় 2-4টা লোককে তুমি দেখো যাদেরকে তুমি আগের থেকে চেনো, যাদের আইডেন্টিফাইং ইনফরমেশন তোমার মাথায় ভর্তি আছে, মাথায় আগের থেকে আছে, তখন তুমি তাকে মনে রাখতে পারবে। কথাটা বোঝা গেল? আমরা যাদেরকে চিনি, যাদের ইনফরমেশন আমাদের মাথায় ফিট করা আছে, সেই অর্থে যদি আমি কাউকে চিনি বা জানি, সেটাকে বলবো আমরা পরিচিতি অর্থে জানা। ঠিক আছে? সে মানুষ হতে পারে, মোবাইল হতে পারে, ল্যাপটপ হতে পারে, এমন অনেক গ্যাজেট আছে যাদেরকে তুমি চেনোই না, যার নামই তুমি জানো না। পৃথিবীতে আছে এমন অনেক প্রাণী আছে যাকে তুমি দেখোই নি, নামও জানো না, বা দেখলেও তুমি বলতে পারবে না, আইডেন্টিফাই করতে পারবে না যে প্রাণীটার নাম কি। কারণ সে প্রাণীর ডিটেলসটা, সে প্রাণীর কোন জায়গা থেকে, যেমন কুকুরকে তুমি ডাইরেক্ট দেখলে বলতে পারো যে হ্যাঁ ওটা ডগ, ওটা কুকুর, তুমি আইডেন্টিফাই করতে পারবে। কারণ কি? ওকে তুমি দেখে এসছো আর ওর ইনফরমেশন তোমার মাথায় ফিট করা আছে। বাট এমনও অনেক প্রাণী আছে যাদেরকে দেখলে তুমি চিনবে না। কেন চিনবে না? কারণ তুমি তাদেরকে আগের থেকে দেখোনি। ক্লিয়ার? সো এবার কি কর্মকৌশল অর্থে জানা মানে কি? ধরো তুমি সাইকেল চালাতে পারো, সো সাইকেল চালাতে পারো মানে সাইকেল স্পেসিফিক তোমার নলেজ আছে, কীভাবে চালাতে হয়, কীভাবে ব্যালেন্সিং করতে হয়, সেই যে নলেজগুলো, সেই যে স্পেসিফিক নলেজগুলো তুমি নিয়েছো সাইকেল রিলেটেড, সাইকেল চালানো রিলেটেড, সেই দক্ষতার জন্য তোমার কাছে আছে কি কর্মকৌশল অর্থে জানা। মানে সেই কর্মটাকে তুমি করতে পারার যে কৌশল, যে পদ্ধতি, যে মেথড তুমি জানো, যে স্কিলটা তোমার কাছে আছে, সেটাই হচ্ছে কর্মকৌশল অর্থে জানা। বাচনিক জ্ঞান বা বাচনিক অর্থে জানা, বাচনিক অর্থে জানা। এবার বাচনিক অর্থে জানাটা কি? দেখো, ফিলোসফি টোটালটাই বচনের উপরে নির্ভর। এবার বচন মানে কি? বচন মানে হচ্ছে ঘোষক বাক্য, একটা স্টেটমেন্ট। একটা বাক্য কোনোদিন সত্য মিথ্যা হয় না, বাক্যে গ্রামাটিক্যাল এরর থাকে, যে বাক্যটাতে ইজ আছে কিনা, টু বি ভার্ব আছে কিনা, ভার্ব আছে কিনা, সাবজেক্ট প্রেডিকেট ঠিক আছে কিনা। ঠিক আছে, গ্রামাটিক্যালি এরর হতে পারে সেই বাক্যতে, কিন্তু স্টেটমেন্ট সত্য হয় বা মিথ্যা হয়। আগুনে হাত দিলে হাত পড়ে, সেই স্টেটমেন্টটা হতে পারে সত্য হতে পারে বা মিথ্যা হতে পারে। ক্লিয়ার? সো এরকম টাইপের কোনো জ্ঞান যদি আমরা নেই, তাহলে সেটাকে বাচনিক অর্থে জ্ঞান। এবার বচন রিলেটেড টোটাল চ্যাপ্টার তোমাদের 12-এ থাকবে, আর খুবই ইন্টারেস্টিং চ্যাপ্টার, আর বচনের উপর তোমার টোটাল ফিলোসফি বেস করা। ক্লিয়ার? সো আমরা তখন কি জানলাম? জ্ঞান কি, জানা কি, জানার 3টি শর্ত, পরিচিতি, কর্মকৌশল আর বাচনিক অর্থে 3টি শর্ত। এবার দেখো বাচনিক জ্ঞান, বাচনিক অর্থে জানার পর যে বাচনিক জ্ঞানটা আমাদের হবে, সেই বাচনিক জ্ঞানটা হচ্ছে ফিলোসফির মেইন এলিমেন্ট তোমরা বলতে পারো। ক্লিয়ার? এই বাচনিক অর্থে জানার ক্ষেত্রে 3টি শর্ত আছে। একটা সূত্র বলে দিচ্ছি, মনে রাখো, টিটিপি, ট্রু ট্রাস্ট প্রুফ। টিটিপি, ট্রু ট্রাস্ট প্রুফ, মনে রাখো ভালো মতো। ঠিক আছে? এই টিটিপি ক্ষেত্রে, এই ট্রু ট্রাস্ট প্রুফের ক্ষেত্রে দেখো, এবার ফার্স্ট শর্ত কি? যে ঘটনা, যে স্টেটমেন্ট আমি তোমাকে দিচ্ছি, সেই স্টেটমেন্টটা সত্য হতে হবে, ট্রু। সেকেন্ড কি? যে স্টেটমেন্টটা তোমাকে আমি দিয়েছি, সেই স্টেটমেন্টটা ওপর আমার নিজের বিশ্বাস থাকতে হবে, ট্রাস্ট। ট্রু ট্রাস্ট। পি মানে কি? যে স্টেটমেন্টটা তোমাকে আমি দিয়েছি, সেই স্টেটমেন্টটা ট্রু, আই নো, ট্রাস্ট করি আমি যে ওটা ট্রু, কিন্তু আমাকে প্রুফ থাকতে হবে তার এগেনস্টে। মানে কি? যদি আমি বলি সেই মেয়েটা, ধরো শ্যামলী নামে একটা মেয়ে, শ্যামল নামে একটা ছেলেকে মার্ডার করেছে, এই কথাটা আমি তোমাকে বললাম, কথাটা সত্য, আর কথাটার উপর আমার বিশ্বাস আছে। বাট আমার তো আছে বিশ্বাস, এবার কেন বিশ্বাস আছে তার যে প্রুফ, সেটা তোমাকে দিতে হবে, তাহলে তুমি বিশ্বাস করবে না ওই মার্ডারটা করেছে, তাহলে প্রুফ থাকতে হবে। তাহলে ট্রু ট্রাস্ট প্রুফ, এই 3টে এলিমেন্ট যদি থাকে, তাহলে পরে বাচনিক অর্থে জ্ঞান, বচনটা আমার জ্ঞানটা সম্পূর্ণ হবে। ক্লিয়ার? এই 3টিকে আলাদা আলাদাভাবে বলবো আমরা, টিটিপিকে আলাদা আলাদাভাবে বলবো আমরা আবশ্যিক শর্ত। কি বলবো? আবশ্যিক শর্ত। এই 3টি জ্ঞানকেই, টিটিপিকে একসাথে আমরা বলবো পর্যাপ্ত শর্ত। ক্লিয়ার? এগুলোকে মনে রাখো, কারণ আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত পরে আরও ডিটেলসে গিয়ে পড়বো, ডিটেলসে। ক্লিয়ার? সো আজকের জন্য ক্লাসটা এতটুকু। তোমাদের যদি মনে হয় তোমরা অনলাইনে আমার কাছে পড়তে চাও, SMS করো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সব কিছু কন্ট্যাক্ট করো ইয়ার। যদি মনে হয় আলিপুরদুয়ারে এসে আমার কাছে অফলাইনে পড়বে, চলে আসো,
বা আলিপুরদুয়ার থাকলে চলে আসো আমার কাছে ফোন করে, কোনো অসুবিধা নেই। যদি কোনো ক্লাস নিয়ে কোনো অসুবিধা থাকে SMS করো, হোয়াটসঅ্যাপে SMS করো, কমেন্ট করে জানাও, কমেন্ট করে কোনো ইনফরমেশন দাও ফিলোসফি রিলেটেড, যাতে সবার যাতে উপকার হয়। আর চ্যানেলটাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, সবাই থাকো একসাথে। এই চ্যানেল শুধু পড়াবো না, অনেক কিছু এই চ্যানেলে আমি নিয়ে আসবো। ক্লিয়ার? সো আজকের জন্য টাটা বাই বাই, কালকে বা নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে।